খুঁজতেছি যে মিডিয়াতে টিকে থাকার জন্য। আরে হ্যাঁ, আমি এখন বুঝতে পেরে গেছি আপনাকে মিডিয়াতে টিকে থাকার জন্য বাংলাদেশের সাইনজন হতে হবে। কারণ বাংলাদেশের পোলাপাইন ওই মুখ ঘষাঘষি ফোন ঘষাঘষি ভিডিও আর এখন আর দেখবে না, কারণ তারা এখন দেখবে বাংলাদেশের সাইনজনের ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো? তো চলে আসছো না একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কাকে নিয়ে রোস্ট করতে আসছি। এই সময় কম, শুরু করো। পাড়া তোর মাথা বেড়ে একটা খাবার মারবো, পরের বার বদলে নিয়ে সময় কম, শুরু করো। বলেন কি? তো আজের কাউকে বাদে চলুন ভিডিওতে যাওয়া যাক। যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে আপনার কাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, অপু আর বপুর দিন শেষ, চলে আসে সাকিব খানের 3 নাম্বার বউ। এই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে? এই ড্রেস যদি আমাকে পরানো হতো, দেখতেন যে বাংলাদেশের প্রত্যেকটা ছেলে হ্যাঁ, মিমি চক্র